সিলেট এবং সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির আপডেট জানাতেই আমার এখনকার ভিডিওটি শুরুতেই জানিয়ে দিতে চাই, ভারতের আসামে বন্যায় 11টি জেলা প্লাবিত হয়েছে। দু একদিনের মধ্যেই ব্রহ্মপুত্র সহ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এখন আপনাদের জানাবো সিলেট অঞ্চলের বন্যার খবর। এক সপ্তাহের টানা ভারী বর্ষণ ও ভারতের মেঘালয় থেকে নেমে আসা পাহাড়ি ডলে ইতিমধ্যে সিলেট এবং সুনামগঞ্জের অনেক জায়গা প্লাবিত হয়েছে। সুনামগঞ্জের দুয়ারা বাজারে হাওড় পাড় সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। উপজেলার সুরমা, চেলা, মরাছেলা, চিলাই, চলতি নদ নদী সহ বিভিন্ন এলাকার পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হচ্ছে। ফলে হাওড় খাল বিলে হু হু করে পানি বাড়ায় বিভিন্ন অঞ্চল ক্রমশ প্লাবিত হচ্ছে। এদিকে নিম্নাঞ্চল ও হাওড়পাড়ের লোকজন বন্যার পদধ্বনিতে নির্ঘুম রাত কাটাচ্ছেন, কেননা গত বছরের স্মরণকালের ভয়াবহ সর্বগ্রাসী বন্যার দুর্দশার কথা আজও ভুলতে পারেননি তারা। সুনামগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুন হাওলাদার জানান, ভারতের চেরাপুঞ্জিতে রেকর্ড পরিমাণ অব্যাহত বৃষ্টিপাতের ফলে অচিরেই সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা বিদ্যমান। সাতক উপজেলার নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে। এখানের সুরমা, পিয়াইন, চেলা নদী সহ সকল নদ নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। উপজেলার ইসলামপুর, উত্তর কুরমা, চরমহল্লা, নোয়ারাই, কালারুকা ও গোবিন্দগঞ্জ, সৈয়দেরগাঁও, জওয়াবাজার ইউনিয়নের বেশ কিছু অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়েছে। মঙ্গলবার 20 জুন সকালে সাতক পয়েন্ট দিয়ে বিপদসীমার 80 সেন্টিমিটার অপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে ভারতে টানা বৃষ্টিপাত ও পাহাড়ি ডল অব্যাহত থাকলে সুনামগঞ্জে বন্যা হতে পারে। সিলেটের গোয়েনঘাট উপজেলায় স্থানীয় বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ডলে সৃষ্ট বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও শালটিকুর গোয়েনঘাট সড়কে নির্মাণাধীন 3টি সেতুর কাজ সমাপ্ত না হয় উপজেলা সদর ও জেলা সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। মঙ্গলবার 20 জুন সকাল থেকে উপজেলার পূর্ব জাফলং, মধ্য জাফলং, পশ্চিম জাফলং ও রুস্তমপুর ইউনিয়নের বন্যার পানি কমতে শুরু করলেও উপজেলার পূর্ব আলিরগাঁও, পশ্চিম আলিরগাঁও, লেঙ্গুড়া, গোয়েনঘাট সদর, তোয়াকুল, ডৌবাড়ি ও নন্দীরগাঁও ইউনিয়নের সিংহবাগ এলাকা এখনও বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। সিলেটের কানাইঘাটের সুরমা ও লুবা নদীর পানি বাড়ার সাথে বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গনের আশঙ্কা দেখা দেয়। নদী তীরবর্তী এলাকার মানুষ উৎকণ্ঠার মধ্যে বাস করছেন। বিগত বছরে স্মরণকালের 2 দফা ভয়াবহ বন্যায় সুরমা নদীর বিভিন্ন এলাকায় সুরমার ডাইকি ভাঙ্গন দেখা দিলেও জরুরিভিত্তিতে অনেক ভাঙ্গন এলাকা মেরামত না হয় লোকালয়ে সুরমা ও লুবা নদীর পানি প্রবেশ করছে। গত বছরে ভয়াবহ বন্যায় উপজেলার 3 নং দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের সুরমা ডাইকের বিভিন্ন এলাকায় ভাঙ্গন দেখা দেয়। এর মধ্যে সুরমা নদীর তীরবর্তী দর্পনগর, জিতপুর গ্রামে 100 ফুট এলাকা জুড়ে ভয়াবহ বন্যা দেখা দিলেও জরুরিভিত্তিতে ভাঙ্গন কবলিত এলাকা মেরামত ও বেড়িবাঁধ না দেওয়ার কারণে গত কয়েকদিন ধরে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ডলে দর্পনগর, জিতপুর, সুরমা নদীর তীরবর্তী বাঁধে অর্ধ কিলোমিটার জুড়ে ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে। ভাঙ্গন কবলিত এলাকা দিয়ে ফসলি মাঠ ও লোকালয়ে পানি প্রবেশ করছে বলে স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান আব্দুল মমিন চৌধুরী সহ অনেকেই জানিয়েছেন। বন্যা দেখা দিলে পাহাড়ি ডলের কারণে যে কোনো সময় পুরো জিতপুর, সুরমা নদীর তীরবর্তী এলাকা জুড়ে ভয়াবহ ভাঙ্গন দেখা দিতে পারে। পাহাড়ি ডল নামলে পুরো এলাকা বন্যার পানিতে তলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে বাড়িঘর, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও শত শত একর ফসলি মাঠ পানির নিচে তলিয়ে গিয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে বলে জানিয়েছেন স্থানীয়রা।